এটা কি আছে গো? রোজি আছে তোমার পড়বে 600 টাকা পেয়ার, রুটিনো আছে তোমার 1000 টাকা পেয়ার। রোজি 600, রুটিনো 1000। আচ্ছা, এখানে ফিশার আছে, ফিশার 1000 টাকা পেয়ার। ফিশার 1000 টাকা পেয়ার। এই সবগুলোই ফিশার নাকি? না, ব্লু মাছ আছে কি? ব্লু মাছ, ব্লু মাছ 1400 টাকা। ব্লু মাক্স 1400। জামা 500 টাকা আছে, 700 টাকা অ্যাডাল্ট। 700 টাকা অ্যাডাল্ট, 500 টাকা সেমি অ্যাডাল্ট জাবা। ককটেল 2000 টাকা পেয়ার। ককটেল 2000 টাকা পেয়ার। বদ্রি 240 টাকা পেয়ার। এটা কি নর্মাল বদ্রি নাকি? নরমাল কত বললে দাম? 240 টাকা। ফিঞ্চ 100 টাকা পেয়ার। যা নেবে তাই? হ্যাঁ, আচ্ছা, এই খাঁচা 700 টাকা। লাভবার্ড এটা এটা কি আছে অফলাইন? না, লুটিনো অর্ডার। ও লুটিনো এটা। আর খরগোশটা কি আছে গো? খরগোশ 280 টাকা জোড়া। এটা কি খরগোশ বলে? নরমাল। মোবাইল নাম্বার হলো 6290742955। আরেকবার নামটা বলো। প্রসেনজিৎ ঘোষ। প্রসেনজিৎ ঘোষ। ফোন নাম্বার 6290742955। আর তোমার লোকেশন কি আছে বাড়ি? লোকেশন মাদারডিয়ারি 3 নম্বর গেট, ডানকুনি। মানে কেউ যদি ফোন করে যেতে চায় বাড়িতে, ওখান থেকেও হয়ে যাবে? আর ডানকুনি আসবেন, ডানকুনি থেকে মাদারডিয়ারি 3 নম্বর গেট বললেই দেখিয়ে দেবে। আচ্ছা, তোমরা কি ব্রিডিং ফিডিং করো নাকি ঘরে? ককটেল ব্রিডিং আছে, ককটেল লাভবার্ডে ব্রিডিং আছে। একটা অ্যাডাল্ট পেয়ার 2200 টাকা। অ্যাডাল্টটা 2200। হুম, দেখো তারিখ আছে। ঠিক আছে, থ্যাংক ইউ। বলো দাদা, তোমার নামটা বলো। আমার নাম সুভাশিস। ফোন নাম্বার 8240112459। এই নাম্বারে ফোন করে নিয়ে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, তুমি আজকে কি কি এনেছো সেটা বলো আগে। আর রয়েছে ফিশার রয়েছে, ব্লু মাছ রয়েছে, কোবাল্ট রয়েছে, চিক মাক্স আছে, লুটিনো রয়েছে, বদ্রি রয়েছে, ব্ল্যাক চিক আছে, জাভা রয়েছে, বেঙ্গলি ফিঞ্চ রয়েছে, এসবই রয়েছে। দেখানো যাবে কি? হ্যাঁ, নিশ্চয়ই। 1500 টাকা জোড়া রয়েছে এখানে। এটা কি আছে? চিক মাক্স আছে, চিকমাক 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। এটা ব্লু মার্ক। হ্যাঁ, 1500 টাকা। হ্যাঁ। মানে অ্যাডাল্ট আছে, বেঙ্গলি আছে, বেঙ্গলি যাওয়া, বেঙ্গলি আছে, বেঙ্গলি ফিঞ্চ। কত টাকা পেয়ার বললে? 280 টাকা জোড়া। 280 টাকা জোড়া। আর বদ্রি? 250 টাকা জোড়া। ফিশার 1200 টাকা পেয়ার। 20 টাকা, 20 টাকা, 20 টাকা তো দেই মনে হয়। আচ্ছা, এই হাটটা কবে হয়? শুধু সানডেতেই? আর এখান থেকে যদি কেউ নিতে চায় হাটের বাইরে? ফোন নাম্বারটা হচ্ছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে, পেয়ে যাবে, যে কোনো দিন পেয়ে যাবে। যে কোনো দিন বাড়ি দিয়ে হয়ে যায়? বাড়িতে পেয়ে যাবে। আচ্ছা, আর তোমার নাম আর ফোন নাম্বারটা আরেকবার শেয়ার করে দাও। আমার নাম সুভাশিস। সুভাশিস। ফোন নাম্বার 8240112459। তো সুভাশিস দা আমাদেরকে নাম্বারটা দিয়ে দিল। তোমাদের যদি কিছু লাগে
তো সুভাষিসদাকে কল করে নিও। আর কখন ফোন করলে হবে দাদা? যখন খুশি। যখন খুশি, এনি টাইম, যখন খুশি ফোন করে নিও, তোমরা পেয়ে যাবে। তো থ্যাংক ইউ দাদা। এটা কি আছে গো? এটা কি? এগুলো তোমার বাদামি জামা, যেগুলো দেখো এগুলো ফন যাবে, বাদামি কালারগুলো ফন যাওয়া, আর কালোগুলো ব্ল্যাক যাবে, কালোগুলো ব্ল্যাক যাওয়া। এক জোড়াই সাদা আছে। এর দাম কি রেখেছো? ফন আর হোয়াইট আছে তোমার 900 টাকা পিস, কালো আছে 700 টাকা। ঠান্ডা লেগে যাবে না অনেক। 700 টাকা 900 টাকা, তাই তো? 250 টাকা করে দেবো তাহলে 200 গ্রাম হবে। আর বদ্রি বদ্রি বড়ি আছে 250 টাকা জোড়া। লাঠি কি এক বদ্রি 250 টাকা পেয়ার। ককটেল কালোগুলো 1600 টাকা পিস। কালোগুলো 1600 টাকা পেয়ার। আমার তো এটা ধানটা আমি একদিন অনেকদিন বাদে দেখা হলো, আজকে আপনার কি আছে? এটা কি আছে? ককটেল? এটা কি ককটেল বলে? হ্যাঁ, কালো। লাভবার্ড, লাভবার্ড তো অফলাইন, তাহলে এমনি লাভবার্ডের এখন 100 রকম ভ্যারাইটি হয়ে গেছে। অরিজিনাল হচ্ছে ওই সবুজ, মানে ঘরে চাষ করে 100 রকমের কালারিং এসে গেছে। এটা পেয়ার কিরকম রেখেছো? ফিশার 1000 টাকা, ব্লু ফিশার 1500 টাকা। ফিশার 1000 আর ব্লু ফিশার 1500। 1500। আর ককটেল কিরকম রেখেছো পেয়ার? 1500। মর্নিং দিদি, আমার কাছে কি কি আছে আজকে? স্পিচ আছে আর অরিজিনাল ফর্ম আছে। আচ্ছা, একবার একটু দেখান প্লিজ। এটা কালচার? কালচার নয়, কমেডিয়ান আছে। এটা কি হোম ব্রিড কি আপনার কোনো হবে? হ্যাঁ, তো স্টিচ আর কালচার পাম্প যেটা বললেন, কেমন প্রাইস আছে? এটা অরিজিনাল কম আছে, এটা কালচার কম নয়। আচ্ছা, এটা কম আছে। এটা ম্যাক্সিমাম সাইজটা কি দাঁড়াবে? ম্যাক্সিমাম সাইজ ওই আপনার কত হবে, এইটুখানি হবে। আচ্ছা, স্মলটা। 1.5 কেজি ওজন, হাইয়েস্ট ওজন হবে। এর কোনো পেপারস আছে আপনার কাছে? এর ভ্যাকসিনেশন কার্ড আছে, ভ্যাকসিনেশন কার্ড আছে। 5 ভ্যাকসিন ডান, ভ্যাকসিনেশন কার্ড আছে। আর এর প্রাইস কি আছে? 15,000। 15,000। বয়সটা কি বললে? 55 দিন করে। 55। এখন কি খাচ্ছে? এখনো চিকেন রাইস খাচ্ছে দিনের বেলা, রাত্রিবেলা ও রোলসের ফোকাসের রোলসটা আর স্টার্টার। এটা আপনার কত আছে? এটা স্পিচ আছে, স্পিচ আপনার 5,000 টাকা। 5000। কেউ নিতে যায়, নেগোসিয়েবল হয়ে যাবে? হ্যাঁ, ওই দিকে রয়েছে। এটা কি জার্মান স্পিড যেটাকে বলে? থ্যাংক ইউ দিদি, আপনার নাম আর নাম্বারটা একটু শেয়ার করুন। আমার নাম শম্পা মালিক, 9831232292। ওকে, আপনার লোকেশন কি আছে? ডানকুনি।
কেউ যদি আপনারা নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমার বাড়িতে এসে পারচেস করতে পারে। আপনার কাছে আর কি কি কালেকশন মোটামুটি অ্যাভেলেবল? আমার কাছে পম আছে, কালচার পম আছে, অরিজিনাল যেটা কালচার পম হয় সেই অরিজিনাল কালচার পমটা আছে, ছোট্ট সাইজ একদম ছোট্ট সাইজ টয় পম যেটা হয় টয় পম আছে, আর স্পিচ আছে। আপনি ক্যানেল ক্যানেল আছে আমার, ক্যানেল আছে আপনার? ঠিক আছে। ছোটখাটো ক্যানেল। তো হোম ডেলিভারি কিছু ব্যবস্থা হ্যাঁ, হয়ে যায়? ব্যবস্থাও Delivery আছে, available? ওটা ডেলিভারি অ্যাভেলেবেল, ওটা এক্সট্রা চার্জেস লাগবে Extra charges? কলকাতার মধ্যেই শুধু? কলকাতা। থ্যাংক ইউ সো মাচ।